নমস্কার বন্ধুরা, জয়ন্তী পাকশালায় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো কাঁকরোলের পুর, চিংড়ি মাছ দিয়ে কাঁকরোলের পুর। আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি গরম জল বসিয়েছি, তার মধ্যে কাঁকরোলগুলো দুফালা করে দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। এটি মোটামুটি সামান্য লবণ দিয়ে দিলাম। 3 থেকে 4 মিনিট এটাকে আমি ঢাকনা দিয়ে সেদ্ধ করে নামিয়ে নেব। সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। নামিয়ে ঠান্ডা করে নেব। একটি চামচের সাহায্যে কাঁকরোলের বীজগুলোকে বের করে নিয়েছি। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, কুচনো পেঁয়াজ, রসুন, আর এখানে নিয়েছি চিংড়ি মাছ। এগুলোকে আমি ভেজে বেটে নেব। ভেজে বেটে নিয়েছি। এখন একটু করে কাঁকরোল নিয়ে এই মশলাটিকে আমি এর মধ্যে ভরে দেব। একটু একটু করে সব মশলাগুলো আমি ভরে দেব। আমি পেঁয়াজ রসুনটাকে হলুদ লবণ দিয়ে ভেজেছি। আমার চ্যানেলটি নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, অনেক শেয়ার করবেন, আর একদিন বাড়িতে তৈরি করে খাবেন। এখানে আমি নিয়েছি বেসন। বেসনের মধ্যে আমি সামান্য লবণ আর জল দিয়ে বেসনটিকে একটু বেসনের একটু ব্যাটার তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি লবণ, জল দিয়ে একটু ব্যাটার তৈরি করে নেব। এই কাঁকরোলের পুরটার উপরে প্রলেপ দেওয়ার জন্য, যাতে ওটা খুলে না যায়। তৈরি করে নিয়েছি ব্যাটারটি। কাঁকরোলে পুরো ভরা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি প্রলেপগুলোকে লাগিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কী করে লাগাচ্ছি। একদিন বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। অনেক তো কাঁকরোলের পুর খেয়েছেন, চিংড়ি মাছ দিয়ে একদিন খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। একটি কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এইভাবে উল্টে উল্টে দিতে হবে, যাতে বেসনের পুরটি আগে পড়ে। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কী করে করলাম। আমি এইভাবে করেই এক পাশ ভাজা হলে উল্টে দেব। উল্টে দিয়ে আর এক পাশটিকে আমি ভালো করে ভেজে নেব। একবারে বেশি করে দিতে যাবেন না, তাহলে ভেঙে যাবে। গ্যাসটিকে নর্মালেই রাখবেন। এক পাশ ভাজা হলে আর এক পাশকে উল্টে দিয়ে লাল লাল করে আমি এগুলোকে ভেজে নেব। দুপাশকে লাল লাল করে ভাজতে হবে।
দুটো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি তেল থেকে। এইভাবে করে আমি সবগুলোকেই ভেজে নেব। তৈরি হয়ে গেল আমার কাঁকরোলের পুর। অন্য ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে আসবো। নমস্কার।